সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 17 এপ্রিল 2022। আজকে আমরা চলে এসেছি বাইজিদ ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা, একদম অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। তো এখান থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করা হয়। তো এই খামারের বেশ কিছু প্রতিবেদন এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। এই খামারটি পরিচালনা করতেছেন আমাদের রায়হান ভাই। তো এবারে এসে দেখতে পেলাম এবারের পর্বে খুবই সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং ফ্ল্যাগবি জাতের বকনা বাচ্চা কিন্তু এখানে রয়েছে। আর যে দামগুলো এবারে দেখলাম আমরা এখানে এসে, দামগুলো কিন্তু সত্যিই খুব রিজনেবল রয়েছে। যারা গরু বাছুর সংগ্রহ করতে চান, আপনারা চাইলে কিন্তু এখান থেকে গরু বাছুরগুলো সংগ্রহ করতে পারেন। কারণ রমজান মাস উপলক্ষে এখন কিন্তু গরুর বাজারটাও তুলনামূলকভাবে রমজানের আগের তুলনায় গরু প্রতি 5-7 হাজার টাকা করে কমই আছে বাজারটা। তো আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন গরুর বাজার এখন কেমন কম যাচ্ছে। তো বিস্তারিত জানতে আজকের ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার তো বেশ কিছু প্রতিবেদন আমরা এর আগেও করেছি। আমার রেগুলার যে দর্শকগুলো রয়েছে অনেকেই আপনাকে চেনে, তারপরেও শুরুতে পরিচয়টা একটু দিবেন, আপনার খামারের ঠিকানাটা। জি, আমার নাম মোহাম্মদ রায়হান শেখ। আমার ফার্মের নাম বাইজিদ ডেইরি ফার্ম। আমি বাইজিদ ডেইরি ফার্ম পরিচালনা করি। আচ্ছা। এবং আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা। আপনার হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে অরণখোলা হাট সংলগ্ন। আচ্ছা, আপনি তো ক্রয় বিক্রয় করে থাকেন? জি, আমি কিনা বেচা করি। আপনার কিনে নিয়ে আসি বেশি। আমি বলবো না যে আমার গায়ের বাচ্চা, ঠিক আছে, একটাও গায়ের বাচ্চা না আমার। আমি হাট থেকে কিনি, গ্রাম থেকে কিনলে আসি, আমার খামারে রাখি, বেচা কিনা করি আমি। আচ্ছা আচ্ছা। এবারের পর্বে খুবই সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি আপনারা এখানে কালেকশন করেছেন। তো এখানে কি কি জাতের বকনা আছে আমাদের দর্শকদের জন্য? এখানে আসলে দর্শকের জন্য আছে আপনার হলিস্টাইন ফ্রিজিয়ান আছে, আর ফ্লেগবি আছে, আর একটা মন্ডি বকনা আছে। কিন্তু আপনার ফ্লেগবি জাতটা ভালো এবং মন্ডি বকনা যেটা আছে এটা ভালো। হলিস্টাইন ফ্রিজিয়ানগুলো দেখলে বুঝতে পারছি কেমন ধরনের কোয়ালিটি আসলে আমি সংগ্রহ করছি। দর্শকই বলবো, আমি কিছু বলবো না। আচ্ছা, তো চলেন আমরা কথা বাড়াবো না, গরুগুলো দর্শকদের দেখাই। হ্যাঁ, আর দর্শকরা বিবেচনা করেই এগুলো নিবে আপনার কাছ থেকে। ইনশাআল্লাহ এর আগেও অনেক প্রতিবেদন করেছেন, ইনশাআল্লাহ দেখলে বুঝবে দর্শক। আচ্ছা, এখানে এক নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি রায়হান ভাই। এটা মূলত কোন জাতের গরু? হ্যাঁ, এই গরুটা আপনার অরিজিনাল ফ্লেগবি জাত, ঠিক আছে? অরিজিনাল ফ্লেগবি। অরিজিনাল ফ্লেগবি জাতের বাচ্চা। আপনার গরুটা দেখলে দর্শক দেখলে বুঝতে পারবে আসলে অরিজিনাল কিনা, ঠিক আছে? আচ্ছা, একটা সুন্দর জাতের একটা বাচ্চা, ফ্লেগবি বাচ্চা। আচ্ছা, এই ফ্লেগবি বাচ্চাটা আমরা কিভাবে চিনবো বা দর্শকরা কিভাবে চিনবে? এই ফ্লেগবি বাচ্চার প্রথম আপনার চিনার উপায় হচ্ছে, আপনি দেখেন এই মুখটা দেখছেন পুরোটাই কিন্তু এখান থেকে সাদা। হ্যাঁ, এখানে কালোর কোনো অংশ নাই কিন্তু। আর এখান থেকে পুরো বডি কিন্তু কালো। ফ্লেগবি বাচ্চার প্রথম চান্সে আপনি যে জিনিসটা অরিজিনাল হবে সেটা হবে লাল। আমার এই পশমটা কিন্তু উপরের পশমটা একটু কালো আছে, কিন্তু ভিতরে কিন্তু পুরোটা লাল। আপনি খেয়াল করে হয়তো ভিডিও দেখাচ্ছেন, তারপর আপনি দেখেন পুরোটা কিন্তু লাল আছে। আচ্ছা আচ্ছা, এটা উপরে কালো ভিতরে লাল, কিন্তু এই পশমটা যখন উঠে যাবে তখন পুরোটা লাল হয়ে যাবে। অরিজিনাল এটা ফ্লেগবি বাচ্চাটা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আপনি বলছেন এটার ওই নিচে লাল পশম দেখা যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো পশমটা শেষ হয়ে পুরাটা লাল হয়ে যাবে আর কি। দামটাও কিন্তু অনেক পাতলা, ঠিক আছে? পশমগুলো একটু তাজা পশম। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলছে ভাই? এই বাচ্চাটার বয়স আছে আপনার আনুমানিক 8 মাসের মতো হবে। আচ্ছা, 8 মাসে তো মাশাআল্লাহ অনেক বড় সরই হয়ে গেছে বাচ্চাটা। জি জি, বাচ্চাটা খুবই আপনার সুন্দর, মানে হাই পার্সেন্টেজ যাকে বলা হয় একটা বাচ্চা, ঠিক আছে? ওলান পালানটা একটু দর্শকদের দেখায় দেই। ওলান পালান আসলে দেখা দর্শক হয়তো বুঝতে পারে যে সুস্থ বাচ্চা, ঠিক আছে? দেখে লাভটা কিন্তু বেশি পাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন? এই বাচ্চাটা কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, এই বাচ্চাটার দাম চাওয়া আপনার 63,000 টাকা দাম চাওয়া। হ্যাঁ, ধরতে গেলে একদমই। এখন কোনো দর্শক যদি কয় যে ভাই একটু হালকা সীমিত কম রাখেন, আলাদা হিসাব, ঠিক আছে? কিন্তু দাম চাওয়া 63,000 টাকা। আচ্ছা, 63,000 টাকা একটা ফ্ল্যাগবি বাচ্চা আপনি দাম চাচ্ছেন। এর মাঝেও কিছুটা অনার করে দিবেন আমার ভিডিও দেখে যদি কেউ নিতে চায়। যদি কোনো দর্শক ভাই চয়েস করে, ইনশাআল্লাহ এর ভিতর কিছু অনার হবে আর কি। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একটা খুবই সুন্দর ফ্ল্যাগবি বাচ্চা। আপনারা কিন্তু চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বাচ্চাটা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, তারপরে দ্বিতীয় নম্বরে
আরেকটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি ভাই আমরা। দ্বিতীয় নম্বরে এই গরুটা দেখেন, এটা আপনার হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত, ঠিক আছে? এটা কিন্তু হলিস্টিয়ান অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একদম সুস্থ বাচ্চা, কিন্তু খাবার দাবার দেখেন ঠিক আছে, ঠিক আছে? আচ্ছা কোনো আচ্ছা, রোগ বালা নাই কিন্তু। আচ্ছা, নাভি কম্বলও কিছু থাকবে না হলিস্টিয়ান ফ্রিজিয়ানের? হ্যাঁ, নাভি কম্বল আমি কিছু থাকবে, প্রত্যেকটা বাচ্চা থেকে একটা বাচ্চা কিন্তু লাভই নাই, ঠিক আছে? আচ্ছা, কম্বল নাই, তারপর লাভি কম্বল থাকলে দুধ হয়, যেটা দুধ হয় ওটা কপালে দুধ হয়, বুঝতে পারছেন? আচ্ছা আচ্ছা, গরুর তারপর দেখে শুনে 10 কিনে। আচ্ছা, এই গরুটার বয়স কেমন চলছে ভাই এখন? এটার বয়স আছে আপনার 8 মাসের মতো, 8 মাস প্লাস হবে, ঠিক আছে? 8 মাস প্লাস বয়স হবে। একটা সম্পূর্ণ সুস্থ সবল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি, হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা। তলাবাটগুলো দেখা যায়, ঠিক আছে? আচ্ছা, দর্শকদের একটু তলা উলান পালানগুলো আমরা দর্শকদের দেখাই দেই। আচ্ছা, ওই সাইড থেকে আমরা একটু দর্শকদের দেখাই। আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, দ্বিতীয় নম্বর বাচ্চাটা কেমন দাম রাখছেন ভাই? এই বাচ্চাটা কোনো দর্শক ভাই যদি দেখে শুনে পছন্দ করে, এই বাচ্চাটার দাম আপনার 63,000 টাকা। ওইটা 63,000 টাকা। এটারও দাম চাচ্ছেন, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে বাচ্চাটা। সীমিত, মানে বেশি দরদাম হবে না, ঠিক আছে? মানে এক রেটই বলা চলে, তাতে ইনশাআল্লাহ দর্শক যদি কিছু হালকা পাতলা অনার করা যায়, বেশি করতে পারবো না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তারপরে ছেলের 3 নম্বরে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা ভাই। নম্বরে একটা বাচ্চা দেখেন, এটা একটা আপনার হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এই বাচ্চাগুলো আপনার কেউ ডানো বলবে, ঠিক আছে? কেউ হাইব্রিড বলবে, কিন্তু অরিজিনাল এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা একটা হাইব্রিড জাতের বাচ্চা। এই হাইব্রিড জাতের বাচ্চা, এই বাচ্চাগুলো আপনি অনেক উচ্চতা এবং বডি ফিগার অনেক বড় হয়। আচ্ছা, এটার হাইটটা তো অনেক ভালো দেখতে পাচ্ছি। হাইট বলে আপনি পা হাত পাগুলো দেখেন অনেক মোটা কিন্তু, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এবং উলান পালানগুলো আপনি একটু দর্শক দেখা যান, মানে খুবই একটা হাই কোয়ালিটি এবং হাই যাকে বলা হয়, এখনই মনে হচ্ছে আপনার মানে গাব বকনা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, উলান পালানটা একদম ছনবন করতেছে, খুবই ভালো মানের একটা উলান পালান দেখতে পাচ্ছি দর্শক। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলছে রায়হান ভাই এখন? এই বাচ্চাটার বয়স আছে আপনার 10 মাসের মতো। 10 মাসের মতো এখন বয়স চলছে? জি জি। আচ্ছা, তাতে এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়ে যায়, কতদিন লালন পালন করলে এটা হিটে আসবে? এই বকনাটা আপনার দর্শক ভাই যদি নিয়ে যায়, ইনশাআল্লাহ এই বকনাটা আপনার আর বেশি না, আর মোটামুটি 5 মাসের মতো যদি লালন পালন করে, ইনশাআল্লাহ হিটে চলে আসবে 5 মাস। আচ্ছা আচ্ছা, 14, 15, 16 এইরকমই হিটে আসে। আপনার আসলে গ্রোথ ভালো হলে 14 মাসে হিটে আসে, আর কিছু বকনার গ্রোথ খারাপ হয়, সেই কারণে আপনি হিটে আসে 16 মাস, 15 মাস, ঠিক আছে? কিন্তু এই বাচ্চাটার গ্রোথ ভালো আছে, এটা আপনার ইনশাআল্লাহ 13-14 ভিতরে হিটে চলে আসবে। 13-14 মধ্যে হিটে আসার একটা সম্ভাবনা আছে। আচ্ছা, তো এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নিয়ে যায়, এটা তো কীটনাশক করে নিতে হবে নাকি? জি, কীটনাশক আমি প্রথমেই বলেছি আপনাকে, কিন্তু আমি কিন্তু কিনা বেচা করি। আমি কিন্তু একটা বাচ্চা নিয়ে হাসতে 1 থেকে 2 সপ্তাহ থাকে আমার কাছে, আমি কিছু মানে কোনো ভ্যাকসিনটা কিন্তু কিছুই করি না। আচ্ছা আচ্ছা, নিয়ে আসি, খাওয়াই দাওয়াই রাখি, কোনো দর্শকের পছন্দ হলে কিনে নিয়ে যায় এখান থেকে, ঠিক আছে? আচ্ছা, তো আপনি যে খাবার দাবার, এই ভিটামিন কোনো খাবার দাবার দেন, জিঙ্ক বা অথবা কিছু? না না, এগুলো আমি কিছুই দিই না, আমি শুধু আপনার গরু খাওয়াইতে দিই, খ্যার খাওয়াই, আর আপনার গুঁড়া, আর হচ্ছে আপনার গমের সিল্কি। আচ্ছা আচ্ছা, কোনো ভিটামিনও চালান না, কিছুই না, আপনি শুধু নিয়ে আসেন এমনি প্রাথমিক যে খাবার দাবার আছে, দানাদার খাদ্য প্লাস ঘাস কুটা খাওয়ায় রাখেন, আর যে নিবে সে এখান থেকে নিয়ে কৃমিনাশক করে লেবারটনিক্স করে লালন পালন শুরু করে দিবে। ইনশাআল্লাহ এই বাচ্চাটা আপনি যে কোনো দর্শক নিয়ে গেলে ইনশাআল্লাহ আপনার 1 সপ্তাহের মধ্যে চেঞ্জ হয়ে যাবে প্রত্যেকটা বাচ্চাই। কেমন দাম রাখছেন এটার ভাই? এই বাচ্চাটা কোনো দর্শক ভাই যদি নেয়, এই বাচ্চাটার দাম চাপ আপনার 68,000 টাকা। 68,000 টাকা এটার দাম চাচ্ছেন? হ্যাঁ, 68,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এর মধ্যে তো আমার দর্শকরা আসলে অবশ্যই অনার করে দিবেন নাকি? অবশ্যই, হালকা পাতলা সীমিত, বেশি দরদাম হবে না, আমি প্রথমে বলেছি একদমই বলা চলে, হ্যাঁ। ঠিক আছে? তারপর এখন দর্শকের প্রয়োজন হালকা পাতলা সীমিত সম্মানী করবো আমি। আচ্ছা, তারপর এই পাশে 4 নম্বরে আরেকটা সুন্দর করে বাচ্চা দেখতে পাচ্ছি রায়হান ভাই আমরা। সুন্দর কি দর্শক দেখা যায়, ঠিক আছে? কি জাতের বাচ্চার দর্শক দেখলে বলবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এটা একটা হাই পার্সেন্টেজ বাচ্চা, হাই পার্সেন্টেজ হলিস্টিয়ান ফ্রিজিয়ান নাকি? হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মূলত হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কেউ রানী বলে, আসলে মূলত হলিস্টিয়ান ফ্রিজিয়ানটা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, রানী বলার কারণটা কি ভাই? এই রানী বলার কারণ আপনার বাচ্চারা দেখেন পুরাটাই সাদা, হ্যাঁ, হালকা খেলে আপনার চোখের এখানে আর কালের এখানে আপনার মানে কালো আছে, ঠিক আছে? পুরাটাই সাদা, ঠোঁটটাও কিন্তু সাদা লাল টকটকা, পার খুরগুলো একদম গোলাপি, খুবই সুন্দর বাচ্চাটা, খুবই সুন্দর, যাকে বলা হয় হাই পার্সেন্টেজের বাচ্চা যাকে বলা হয়। আচ্ছা আচ্ছা, এই সৌন্দর্যের কারণে অনেকে রানী বলে। রানী বলে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই বাচ্চাটা সিরিয়ালের 4 নম্বর বাচ্চা, আমরা ওলান পালানটা একটু দর্শকদের দেখাই দেই, চলেন। দেখাই দেন, ঠিক আছে? ওলান পালানগুলো এই 4টা বার দেখা দেন। আসলে এইসব অরিজিনাল বাচ্চাগুলো আপনি 4টা বার দেখা লাগে, 4টা বার, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা আচ্ছা, এই যেগুলো দেখা লাগে, দেখেন এই পাশ থেকে দেখাই দেন দর্শক একটু। এই সাইড থেকে আমরা একটু দর্শকদের দেখাই, চলেন। আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন ভাই এটার? এই বাচ্চাটা আপনি কোনো দর্শক ভাই যদি দেখে শুনে পছন্দ হয়, ঠিক আছে? এই বাচ্চাটার দাম চাও আপনার 77,000 টাকা দাম চাওয়া। 77,000 টাকা আপনার দাম চাওয়া? জি। কোনো দর্শক ভাই ভিডিও দেখে আসলে অবশ্যই অনার করে দিবেন কিছুটা? অনার করে কিছু হালকা পাতলা, আমি বলেছি প্রথমেই বলেছি। আচ্ছা, এটা গেল সিরিয়ালের 4 নম্বর গরু। তারপরে আমরা 5 নম্বরটা একটু দর্শকদের দেখাই, চলেন।
এই পাশে যেই 5 নম্বরে একটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি ভাই আমরা। ঠিক আছে, এটাও কিন্তু একটা মানে হেভি একটা হাই পার্সেন্টেজ গরু, বুঝছেন? এই গরুটা আমি নতুন নিয়ে আসছি, আপনার কালকে নিয়ে আসছি। এটা কোনো দর্শকের কাছে ভিডিওটা পাঠাই নাই, ঠিক আছে? এটা আর এটা, এই দুইটা গরু কালকেই নিয়ে আসছেন আপনি? কালকে নিয়ে আসছি, আমি কোনো দর্শক ভিডিও পাঠাই নাই। এই গরুটা আপনার মানে এত পরিমাণ পার্সেন্ট এই গরুটা আমি কালকে নিয়ে আসি, মানে সারা রাত গরু খালি হাঁকিছে, ঠিক আছে? গরমের চোদ্দ অন্য কোনো গরু হাঁকে নাই, কিন্তু এই গরুটার খুবই হাই পার্সেন্ট একটা বাচ্চা। এর হাত পা গুলো, হ্যাঁ, মাথাটা ওখান থেকে এখানে দেখেন মাথাটা কত উঁচা, ঠিক আছে? বডি কন্ডিশন অনেক ভালো, ডাবল বডি যেগুলো বলে, ডাবল বডি যে গরুগুলো বলে। এই উলানটা দেখাই দেন দর্শক, ঠিক আছে? তাহলে বুঝবেন আসলে কেমন ধরনের বাচ্চাটা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান কিন্তু মাশাআল্লাহ গরুটার খুবই ভালো। তারপরে মাথাও কিন্তু একদম ছোট, ফুটবলের মতো। মাথার শেপটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো গরুটার, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার বয়সটা কেমন চলছে ভাই? এই গরুটার বয়স আছে আপনার 12 মাসের মতো। 12 মাসের মতো বয়স? জি, 12 মাসের মতো। আচ্ছা, 12 মাস বয়স হিসাবে তো এটার গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো দেখতে পাচ্ছি। মানে খুবই গ্রোথ ভালো, খুবই একটা হাই পার্সেন্টেজ আপনি। আচ্ছা, এই গরুগুলো তো মানে রেডি টাইপের ধরা চলে নাকি? আর রেডি টাইপ মানে আজ মোটামুটি আর 2 মাসেই গরুটাকে নিয়ে যায়, দেখে 2 মাস ঠিক মতো লালন পালন করে, ইনশাআল্লাহ 2 মাস পরে হিটে চলে আসবে। একদম সেফ জোনের বাচ্চা? একদম সেফ জোনের বাচ্চা এগুলা। আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন রায়হান ভাই এটার? এই বাচ্চা যদি কোনো আপনি দর্শক ভাই দেখে শুনে চয়েস করে, এই বাচ্চাটার দাম চাওয়া আপনার হচ্ছে 82,000 টাকা। 82,000 টাকা আপনার দাম চাওয়া? জি। এর মাঝে আমার কোনো দর্শক ভাই ভিডিও দেখে আসলে আপনি কিছু অনার করে দিবেন তাকে? করে দেব ইনশাআল্লাহ, সমস্যা নাই, তাকে অনারকে সম্মান করব আমি, সমস্যা। আচ্ছা, তারপরে এই পাশে সিএলের 6 নম্বরে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। এই বাচ্চাটা ভাই একটা অরিজিনাল একটা মুন্ডি জাতের বাচ্চা, দেখো অনেকটা ফিজিয়াল জাত, কিন্তু এই শিং ওঠার না কারণে এটা সবাই মুন্ডি বলে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, যেটা শিং ওঠে না সেই কারণে এটাকে মুন্ডি জাত বলা হয়। মুন্ডি জাত বলা হয়, জি জি। আচ্ছা আচ্ছা, এটা শিং ওঠার কোনো জায়গা নেই? না, শিং ওঠার কোনো জায়গা নাই। তারপর ভিডিও করে সুন্দরভাবে দেখাই দেন, শিং ওঠার মানে কোনো জায়গা নাই এখানে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, গরুটা তো অনেক বয়সী হয়ে গেছে, শিং উঠলে এতদিন উঠে যাইতে হয়। জি, উঠে যাইতো। আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন চলছে এখন ভাই? এই গরুটার বয়স আছে আপনার আনুমানিক 13 মাসের মতো আছে। 13 মাসের মতো বয়স আছে? আর মোটামুটি 1 থেকে 1.5 মাস রাখলে ইনশাআল্লাহ হিটে আসবে। 1-1.5 মাসের মধ্যে রাখলেই হিটে আসবে? আচ্ছা, এই মন্ডি গরুগুলোর তো খুব ভালো চাহিদা রয়েছে আমার জানা মতে। মানে অনেক, এগুলো আপনার দুধও বেশি হয়, ঠিক আছে? যারা চিনে তারা আপনার মন্ডি গরু বেশি নেয়। আচ্ছা, এটার উলান পালানটা যদি আমার দর্শকদের একটু ভালোভাবে দেখায় দিতেন। দর্শক দেখায় দেন, ঠিক আছে? আচ্ছা দর্শক, আমরা একটু উলান পালানটা দেখানো। দেখা যায়, তারপর দর্শক বলতে দেখা যাচ্ছে, ঠিক আছে? ওটা খুবই মানে একটা হাই পার্সেন্টেজ এবং মানে ভালো জাতের বাচ্চা। আচ্ছা, হাইটটাও খুবই ভালো দেখতে পাচ্ছি গরুর। এই দেখুন, ঠিক আছে? তোরা বাংলা দেখা যায় চারটি বা খুবই মানে একদমই সফট, ঠিক আছে? নরম। আচ্ছা আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন ভাই এটার? এই গরুটা আপনার কোনো দর্শক ভাই যদি দেখে শুনে পছন্দ হয়, এই গরুটার দাম 85,000 টাকা। 85,000 টাকা এটার দাম চাওয়া? জি। দরদাম করে নিতে পারবে আপনার কাছ থেকে? হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তো রায়হান ভাই, আপনার এই গরুগুলো তো দর্শকদের দেখালাম, তো আমার কোনো দর্শক ভাই যদি এই রমজান মাসে এই গরুগুলো আপনার কাছ থেকে নিতে চায়, কি ধরনের সুযোগ সুবিধা দিবেন আমার দর্শকদের? রমজান মাসে আমার কাছ থেকে কোনো দর্শক ভাই যদি, আপনার দর্শক ভাই ইনশাআল্লাহ যদি মনে হয় 6টা গরু একসাথে নিব, তাহলে 6টা গরু আরো কিছু আমি কম রাখি তার কাছে বিক্রি করে দিতে পারবো। এবং আপনার 6টা গরু কোনো দর্শক ভাই যদি আমি গাড়ি ভাড়া ইনশাআল্লাহ ফ্রি করে দেবো, যে প্রান্তে যাক। বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো একবার। গাড়ি ভাড়া টোটালি আপনি বহন করবেন? আমি 6টা গরু নিলে গাড়ি ভাড়া আমি টোটালি দিয়ে দেবো। আচ্ছা, তো আমার দর্শকরা যারা আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, কিভাবে যোগাযোগ করবে? হ্যাঁ, আমার এক ফোন নাম্বার দেওয়া থাকে, ফোনের মাধ্যমে আমার সঙ্গে কথা বলে ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবে। আচ্ছা, আপনার নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দিব। আমার নাম্বার 017240538, এটাই আমার নাম্বার। আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে? হ্যাঁ, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, সব এটাই। আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।